আচ্ছা বলেন আপনার সমস্যা কি বলেন। আমার সমস্যা হচ্ছে গিয়ে আপনার এই চোট লাগা ব্যথা, চোট লাগা থেকে এরকম ধরনের সব হাতে ব্যথা, মাজায় ব্যথা হয়েছে। আচ্ছা চোট লেগে ব্যথা হয়েছে তাই তো? আচ্ছা আচ্ছা, তো আপনার এই ব্যথাটা কতদিনকার? প্রথম ব্যথা বেশ, তাও কত বছর? 6 বছর 7 বছরের। 7 বছর ব্যথা তাই তো? আচ্ছা হাত ওঠাতে গেলে আপনার লাগছে? হ্যাঁ লাগে। লাগে তাই তো? আচ্ছা হাত ওঠাতে পারেন না? হাত উঠাতে পারে না। আচ্ছা আচ্ছা ঠিক। শ্বাস নেবেন, টানা শ্বাস। বাবারে আরেকটা নেবেন। বাবারে চেক, হ্যাঁ দেখো ব্যথা আছে কি লাগছে? পায়ে আর ব্যথা আছে কি দেখো, ঘাড় ঘোরাও, ঘাড় ঘোরাও চারিদিকে, ঘাড় ঘোরাও। হ্যাঁ ঘাড় ঘোরাও চারিদিকে, হ্যাঁ ঘোরাও, কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ। হাত ওঠাও, কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। হাত ওঠাও, যে লাগছিল দেখো, হাত ওঠাও। হাত তুলতে পারছি না। হাত উঠাও, হ্যাঁ কোনো অসুবিধা হচ্ছে? এই বেলিটার একটু বেশি সমস্যা আছে। হ্যাঁ এখন ওঠাও, উঠাইতে আর কোনো অসুবিধা হচ্ছে কি দেখো, যে আমার হাত উঠে দিকে লাগছিল সেই লাগাটা লাগছে? হ্যাঁ সত্যি কথা বলবে? হ্যাঁ লাগছে না তার? হ্যাঁ আর ঘাড় ঘোরাতে গেলে লাগছিল, যেটা ঘাড়ে ব্যথা ছিল, চেক করো। লাগছে না তো? ওকে।